সুপ্রিয় দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকের নতুন ভিডিওতে তোমাদের সুস্বাগতম। আজকের ভিডিওতে আমরা তোমাদের নতুন কারিকুলাম 2024-এর তোমাদের ইংলিশ ফর টুডে বইতে আমরা ইউনিট 5 এবং এর লেসন 6 এখানে আমরা লেসন 6 নিয়ে এখানে সলভ করব এবং এটা তোমরা কিভাবে সহজে শিখতে পারবে সেই বিষয়ে তোমাদেরকে টেকনিক বলা হবে। আশা করি তোমরা এভাবে যদি পড়ো তাহলে তোমাদের জন্য সহজ হবে। যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো সাবস্ক্রাইব করেনি তোমাদের রিকোয়েস্ট করবো তোমরা সাবস্ক্রাইব করে এখনই আমাদের সাথে থাকবে। তো এখানে আমরা শুরু করি। আমাদের আসলে ইউনিট 5 এবং লেসন 6 এখানে আমাদের যেটা দেওয়া টপিকস দেওয়া হচ্ছে টু লিটল বার্ডস। আমাদের হলো দুইটি ছোট পাখি। টু লিটল বার্ডস এটা আমাদের অনেকেই আমরা এই ছড়াটির সাথে পরিচিত, আমরা ছোট থেকেই হয়তো অনেকেই এটা পড়েছি। তো এখানে টু লিটল বার্ডস দুটি ছোট পাখি। এই নাম্বার ইনস্ট্রাকশন কি দেওয়া আছে? লিসেন শোনো, রিপিট পুনরাবৃত্তি করো, আফটার ইউর টিচার তোমার শিক্ষকের পরে, মানে তোমার শিক্ষক বলার পরে তুমি পুনরাবৃত্তি করো, অ্যান্ড এবং এনজয় দ্য রাইম ছড়াটি উপভোগ করো, কালার দ্য পিকচার্স ছবিগুলো রং করো। তো আমাদেরকে বলছে লিসেন রিপিট আফটার ইউর টিচার অ্যান্ড এনজয় দ্য রাইম। আমাদের বলছে শিক্ষকের সব কথা শুনতে আমরা শুনবো, শিক্ষকের যখন এই ছড়াটি বলবে আমরা শুনবো, রিপিট পুনরাবৃত্তি করব এবং আনন্দ আমরা উপভোগ করবো এই ছড়াটি। শেষে আমাদেরকে এখানে বলছে ছবিগুলো কালার দ্য পিকচার্স ছবিগুলো রং করতে বলছে, রঙিন করব। তো এখানে বলা হয়েছে টু লিটল বার্ডস দুটি ছোট্ট পাখি। আমরা এখন ছড়াটি বা রাইম যেটা দেওয়া আছে সেটা বলবো। আমরা এখানে একটা পিকচার দেখতে পাচ্ছি। এখানে তোমরা দেখেই বুঝতে পারছো যে এটা একটা পাখির বাসা। পাখির বাসা সাধারণত গাছের ডালে তারা এইভাবেই করে থাকে, খড়কুটা দিয়ে তারা বাসা করে এবং ওই বাসায় আমরা দুটা ডিম দেখতে পাচ্ছি। এখানে আমরা কিন্তু দুটো ডিম দেখতে পাচ্ছি। তো আমরা এখানে পড়ি। এরপরে আমরা দ্বিতীয় ধাপে আমরা দেখতে পাচ্ছি এটা পাখির বাসা, কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে ডিমের খোসার উপরে আবার দুটি পাখির ছানা আমরা দেখতে পাচ্ছি। এর পরের ছবিতে আমরা দেখতে পাচ্ছি ডিমের খোসা আর পাশে পাশে এখানে পাখিগুলো ছিল। এখানে দেখো এদের ঠোঁট বন্ধ করে আছে, মুখ বন্ধ, কিন্তু এখানে যেন তারা কিছু একটা করছে, ঠোঁট মানে মুখ হা করে, এটা আমরা দেখতে পাচ্ছি। এর পরবর্তী ছবিতে আমরা দেখতে পাচ্ছি যেখানে তারা মানে অন্য অবস্থায় আছে, তারা এখানে মনে হচ্ছে যে তারা আসলে আনন্দের, এখানে আমরা আনন্দের বিষয় দেখতে পাচ্ছি আমরা, এবং নাচানাচির যে করা এই বিষয়টা। এখানে গিয়ে আমরা দেখতে পাচ্ছি তারা পাখির যে বাসা, তারা সে বাসায় নেই, তারা বাসা থেকে গাছের যে ডালে ওই ডালে বসে আছে। আর এখানে আমরা দেখতে পেলাম যে এখানে মনে হচ্ছে যে তারা দুইজনে মিলে, দুটি পাখির ছানা, তারা আনন্দে খেলাধুলা করছে। আর এখানে গিয়ে আমরা দেখছি যে না, তারা পাখির বাসাও নেই, ডালেও নেই, তারা মনে হয় যেন তারা উড়ে যাচ্ছে কোথাও। তো এই হলো আমরা ছবিতে দেখলাম। তোমরা এটা রঙিন কালার করা এখানে বইতে দেওয়া আছে, যখন তোমরা নিজেরা আঁকবে এটা তোমরা তোমাদের মতো করে কালার করবে। তো চলো আমরা শুরু করি। এখানে বলা হয়েছে যে অন সানডে রবিবার আই স 2 eggs ইন দ্য নেস্ট। আমি বাসায় দুটি ডিম দেখলাম। অন সানডে আই স 2 eggs ইন দ্য নেস্ট। নেস্ট শব্দের অর্থ পাখির বাসা। স মানে আমরা জানি সি অর্থ দেখা, স এখানে দেখলো, এগ শব্দের অর্থ ডিম। অন সানডে রবিবার আই স 2 eggs ইন দ্য নেস্ট। আমি বাসায় দুটি ডিম দেখলাম। দেখো এখানে যেহেতু ডিম আমরা বললাম এর আগে। অন মানডে সোমবার দেয়ার ওয়ার 2 লিটল বার্ডস ইনস্টেড। ইনস্টেড শব্দের অর্থ হলো পরিবর্তে বা বদলে। আমরা অন মানডে সোমবারে দেয়ার সেখানে, ওয়ার 2 লিটল বার্ডস ইনস্টেড আমরা দুটি
সেখানে আমরা ডিমের বদলে বা ডিমের পরিবর্তে দুটি পাখি দেখলাম, দুটি ছোট পাখি দেখলাম। তাহলে এখানে হলো দেয়ার আর টু লিটল বার্ডস ইনস্টেড। সোমবার সেখানে পরিবর্তে দুইটি ছোট পাখি ছিল, ডিমের পরিবর্তে মূলত দুটি পাখির ছিল, আমরা ছোট পাখি ছিল। অন টুইসডে মঙ্গলবার, অ্যাজ দ্য ডে বিগ্যান দিনের শুরুতে, দ্য লিটল বার্ডস টুইটার্ড অ্যান্ড স্যাং। টুইটার শব্দের অর্থ হচ্ছে কিচির মিচির। টুইটার শব্দের অর্থ হচ্ছে কিচির মিচির, আর স্যাং মানে হলো গান করলো। অ্যাজ দ্য ডে বিগ্যান দিনের শুরুতে, দ্য টু লিটল বার্ডস টুইটার্ড অ্যান্ড স্যাং দুটি ছোট পাখি গুলো কি করলো, কিচির মিচির করে গান করলো। মানে আমরা মঙ্গলবারে দেখলাম যে দিনের শুরুতেই তারা কি করছে, ছোট পাখিগুলো কিচির মিচির করে গান করলো। অন ওয়েডনেসডে বুধবার, দ্য লিটল বার্ডস হোপড অ্যান্ড ড্যান্সড। দেখো, অন ওয়েডনেসডে বুধবার, দ্য লিটল বার্ডস ছোট পাখিগুলো কি করলো, হোপড অ্যান্ড ড্যান্সড তারা নাচানাচি করলো, আনন্দে তারা নাচানাচি করলো, লাফালাফি করলো এবং নাচানাচি করলো। আমরা দ্য লিটল বার্ডস হোপড, এখানে হোপ শব্দের অর্থ লাফালাফি বোঝানো হয়েছে, অ্যান্ড ড্যান্স এবং নাচানাচি করলো। অন ওয়েডনেসডে বুধবার, দ্য লিটল বার্ডস হোপড অ্যান্ড ড্যান্সড ছোট পাখিগুলো নাচলো, লাফিয়ে নাচলো, আমরা এটা বললাম, দেখলাম। অন থার্সডে বৃহস্পতিবার, দ্য লিটল বার্ডস স্যাট অন এ ব্রাঞ্চ। দ্য লিটল বার্ডস স্যাট অন এ ব্রাঞ্চ বৃহস্পতিবার ছোট পাখিগুলো স্যাট অন এ ব্রাঞ্চ গাছের ডালে বসেছিল। আমরা এখানে দেখলাম যে তারা লাফাচ্ছে এবং নাচতেছে, আর এখানে বৃহস্পতিবারে তারা গাছের ডালে মানে নিজের বাসা থেকে ডালে গিয়ে বসেছিল। অন ফ্রাইডে শুক্রবার, দ্য লিটল বার্ডস বিগ্যান টু প্লে ছোট পাখিগুলো খেলতে শুরু করলো। তারা শুক্রবারে কি করছে, দ্য লিটল বার্ডস বিগ্যান শব্দের অর্থ শুরু করলো, বিজ্ঞান শুরু করলো, টু প্লে খেলতে। দ্য লিটল বার্ডস বিগ্যান টু প্লে ছোট পাখিগুলো খেলতে শুরু করলো। অন স্যাটারডে শনিবার, দ্য লিটল বার্ডস হ্যাপিলি ফ্লিউ অ্যাওয়ে ছোট পাখিগুলো আনন্দে উড়ে গেল। তারা আনন্দে তারা কিন্তু পাখির নিজের বাসা থেকে তারা উড়ে চলে গেল। তাহলে দ্য লিটল বার্ডস হ্যাপিলি ফ্লিউ অ্যাওয়ে তারা আনন্দে উড়ে চলে গেল। ফ্লিউ অ্যাওয়ে অর্থ উড়ে চলে যাওয়া। তো এই হলো আমাদের রাইমস, আমরা অর্থ সহকারে বলছি, আর তোমরা অর্থ ছাড়া যখন এমনি পড়বা তাহলে on Sunday I saw 2 eggs in the nest. On Monday there were 2 little birds instead. On Tuesday as the day began the little birds twittered and sang. On Wednesday the little birds hopped and danced. On Thursday the little birds sat on a branch. On Friday the little birds began to play. On Saturday the little birds happily flew away. তো তোমরা এভাবে তোমরা আবৃত্তি করতে পারবে। এরপরে নেক্সট আমরা যেটা দেখব যে এখানে আমাদের বিতে ইনস্ট্রাকশনে কি দেওয়া আছে, কপি দ্য রাইম নিটলি ইন ইউর এক্সারসাইজ বুক। এক্সারসাইজ বুক অর্থ হচ্ছে তোমাদের অনুশীলন বই, অর্থাৎ তোমরা যে খাতায় তোমাদের HW বলা হয়, এক্সারসাইজ বুক, যেখানে তোমরা ওই খাতা বা ওই বইতে তোমাদের লিখতে বলছে নিটলি। নিট শব্দের অর্থ হলো পরিষ্কার, মানে পরিষ্কারভাবে। কপি মানে হলো নকল করা, মানে হুবহুব লেখা, এটাকে কপি বলা হয়। তো বলছে কপি দ্য রাইম নিটলি ইন ইউর এক্সারসাইজ বুক, তোমাদের অনুশীলন বইতে ছড়াটি সুন্দরভাবে লিখো, বা মানে অবিকল আমাদেরকে নকল করা, অবিকল লিখতে বলেছে, নকল করতে বলেছে। সি নাম্বার ইনস্ট্রাকশন হচ্ছে ওয়ার্ক ইন পেয়ার্স, তোমাদেরকে জোড়ায় জোড়ায় কাজ করো।
রিড দ্য রাইম অ্যাগেন, ছড়াটি আবার পড়ো। আস্ক অ্যান্ড অ্যান্সার দ্য ফলোয়িং কোশ্চেন্স, আস্ক জিজ্ঞেস করো, অ্যান্ড অ্যান্সার দ্য ফলোয়িং কোশ্চেন, এবং নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। তো আমরা দেখি এখানে কি লেখা। আমাদের নাম্বার 1 কোশ্চেন দেওয়া আছে, হোয়াট ওয়াজ ইন দ্য নেস্ট অন সানডে। হোয়াট ওয়াজ ইন দ্য নেস্ট অন সানডে, রবিবার বাসায় কি ছিল। তাহলে আমরা যে ছড়াটি পড়ছি আমরা অবশ্যই লিখছি, আমরা এইভাবে লিখব। তো আমাদের কোশ্চেন হচ্ছে হোয়াট ওয়াজ ইন দ্য নেস্ট অন সানডে, রবিবার বাসায় কী ছিল। আমরা দেখলাম যে আমাদের রাইম আমরা যখন পড়লাম ওখানে লেখা 2 eggs ইন দ্য নেস্ট অন সানডে, অর্থাৎ বাসায় 2টা ডিম ছিল। 2 eggs was in the nest on Sunday। আমরা এটা তাহলে তার মানে রবিবারে 2টা ডিম ছিল বাসায়। নাম্বার 2 বলছে when did the 2 birds come out of the eggs, কখন ডিম থেকে 2টি পাখি বের হয়ে আসলো, কখন। আমরা আমাদের ছড়াতে দেখছি অন মানডে দ্য 2 birds came out of the eggs। তাহলে অন মানডে দ্য 2 birds came out of the eggs, আমাদের সোমবারে আমরা দেখলাম যে ডিম থেকে 2টি পাখি বের হয়ে আসলো, এটা হলো সোমবার। when কখন, when did the 2 birds come out of the eggs, আমরা এর অ্যান্সার লিখবো অন মানডে দ্য 2 birds came out of the eggs। নাম্বার 3 হচ্ছে what did the birds do on Thursday, বৃহস্পতিবার পাখিরা কি করেছিল। অন থার্সডে বৃহস্পতিবার দ্য লিটল বার্ড স্যাট অন এ ব্রাঞ্চ, আমরা কি দেখলাম যে বৃহস্পতিবার ছোট পাখিগুলো তাদের বাসা থেকে তারা গাছের ডালে, ব্রাঞ্চ মানে শাখা, এখানে গাছের ডাল বোঝানো হয়েছে, গাছের ডালে বসেছিল। নাম্বার 4 হচ্ছে when did the birds fly away, কখন পাখিগুলো উড়ে চলে গেল। অন স্যাটারডে শনিবার দ্য লিটল বার্ডস ফ্লু অ্যাওয়ে, আমরা কি দেখলাম যে শনিবারে ছোট পাখিগুলো উড়ে চলে গেল। তো এই হচ্ছে আমাদের 4টি যে কোশ্চেন দেওয়া ছিল, আমরা এই কোশ্চেনের অ্যান্সার এভাবে লিখব। আশা করি তোমরা সহজে বুঝতে পারছো। যদি ভিডিওটি ভালো লাগে তোমরা অবশ্যই লাইক দিবে, তোমাদের ক্লাসে সবাই শেয়ার করবে, কমেন্টস করবে। সবাই ভালো থাকো, সুস্থ থেকে প্রত্যাশায়, সবাইকে ধন্যবাদ।